What fake? Will this come out? What? Huh? Water coming from rock. তাদের মিটিং আছে জাস্ট সামনেই, তাই ফোন খুঁজে পেয়েছে আজকে, জানি না। আমরা অর্ডার করেছি আমি মিল্ক লেমন। হে গাইজ, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমার ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত। সো এই ক্লিপটা আমি পরে অ্যাড করছি যখন আমি ভিডিওটাকে এডিট করছি। তো আমি এটার প্রপারটি ইন্ট্রো দিইনি। তো ব্যাপারটা হচ্ছে এই ভিডিওটার ব্যাপারে একটু বলবো। তো আমরা আমাদের কলেজ থেকে ইটস কম্পালসারি টু ওয়ার্ক ফর অ্যান এনজিও ফর 21 days, অ্যান্ড সেটাকে আমরা বলি উইকের ইন্টার্নশিপ। ইটস ইন দ্য মান্থ অফ ফেব্রুয়ারি, 1st to 21st of February। তো তোমরা যে সিরিজটা দেখছো আর্ট অফ লিভিং, সেটা সেই ইন্টার্নশিপেরই পার্ট। সো আমি করেছিলাম 21 days ইন আর্ট অফ লিভিং। সো ব্যাঙ্গালোরে ডিফারেন্ট এনজিওসে আমাদের পুরো ব্যাচকে প্লেস করা হয়। সো তারা ওখানে গিয়ে করে। তো আমি আর আমার সাথে আরও 16 ফ্রেন্ডস ফ্রম মাই ব্যাচ, আমরা সবাই একসাথে আর্ট অফ লিভিংয়ে ইন্টার্নশিপটা করেছি। তো বেসিক্যালি অ্যাজ উই আর MBA স্টুডেন্টস, তো আমাদেরকে ওখানে আমরা MBA রিলেটেডই করতে পারতাম। তো আমার যে ফ্রেন্ডসরা ছিল, কেউ মার্কেটিংয়ে, ওদের রিসার্চ, আর্ট অফ লিভিংয়ের যে অফিসিয়াল পেজ আছে সেটার ব্যাপারে রিসার্চ করা, কীভাবে বেটার করা যায়, ভিডিওস কী বানানো যায়, অ্যান্ড কীভাবে এঙ্গেজমেন্ট বানানো যায়, অ্যাডস কীরকম হচ্ছে। কেউ ফাইন্যান্সের পার্টটা দেখছিল, ফাইন্যান্সিয়াল মডেল বানানো অ্যান্ড এভরিথিং। তো বেসিক্যালি আমি HR'েরও কিছু কাজ করেছিলাম, জব ডিসক্রিপশন বানানো এভরিথিং। তো আমি ভলেন্টারি চাইছিলাম যে অল দিস আমরা এমনিতেও আমাদের যে সামার ইন্টার্নশিপ পরে তোমরা ভিডিওগুলোতে দেখবে, আমি সামার ইন্টার্নশিপ করতে যাবো। সো সেগুলোতে আমরা অলরেডি আমাদের ডোমেন স্পেসিফিক করবো, বাট যেহেতু আমরা এনজিও বেস, তো আমি চাইছিলাম যে একটুখানি কিছু ফিল্ড ওয়ার্ক করা যাক। তো আমি চাইছিলাম কিছু ফিল্ড ওয়ার্ক করা যাক। তো এই জন্য আমরা 4-5 জন যেতাম পার্মাকালচারে, যেখানে বেনাইসের দ্য ম্যান দ্য বাস উনি ভাইরাল হয়েছিলেন। সো হি হ্যান্ডেলস ইজ দ্য হেড অফ পার্মাকালচার। তো ওনার সাথে আমরা কাজ করতে পেরেছিলাম। আমরা খুব ভালো ওয়েলকাম পেয়েছি। উই আর ভেরি গ্রেটফুল টু আর্ট অফ লিভিং। ওখানে সবাই আমাদের ভালোভাবে ওয়েলকাম করেছে। আর ওখানে আমাদের একটা মিটিং রুম দেওয়া হয়েছিল। তো যে একটা আলাদা মিটিং রুম দেওয়া হয়েছিল, তো সেখানেই সবাই বসতাম। ওখানেই কিচেন আছে, তো আমরা ওখানে খেতে যেতাম। আর আমি পার্মাকালচার যেতাম। তো স্যার এত ভালো ছিলেন, স্যার আমাকে নিতেও আসতেন ওই মাঝখানের একটা জায়গা থেকে। তো পার্মাকালচারের এন্ট্রি সব কিছুই এই ক্যাম্পাসটার মধ্যেই, বাট পার্মাকালচারের আলাদা এন্ট্রি আছে ক্যাম্পাসের মধ্যেই। তো সেটা সবাই সবসময় অ্যাক্সেস করতে পারে না, তো সেটার জন্য আলাদা পারমিশনই রাখা হতো। তো দে ইউজ টু সেন্ড আমাদের জন্য গাড়ি, ওই অফিসের সামনে গাড়ি পাঠাতো যাতে আমরা ওখান থেকে যেতে পারি। তো যখন গুরুজিও আসতো না, তখন আমাকে স্যার এসে নিয়ে যেতেন, কারণ ওই স্যারের শুধু একটা গাড়ি অ্যালাউড ছিল, কারণ ওখানে আওয়াজ করা সেই সময়টা অ্যালাউড নয় পার্মাকালচারে, কারণ ওখানে ওই গুরুজির কুটির ছিল। তো আজকে যে ভিডিওটা দেখতে চলেছো সেটাও আর্ট অফ লিভিংয়েরই ওয়ান অফ দ্য ডে, যেখানে ওরা বলেছিল যে তোমরা যদি চাও তোমরা ওখানে সেবা করতে পারো। তো যেরকম অনেক লোক এসে যেরকম মায়াপুরে করে, বা গোল্ডেন টেম্পল লাইক গুরুদুয়ারাতে লোকে করে লাঙ্গার সার্ভ করার সময় ভলেন্টারিলি, তো এখানেও তুমি ওখানে খাবার সার্ভ করতে পারো, যেটা ওদের মেগা কিচেন। তো সেখানে আমরা বললাম যে অবভিয়াসলি উই আর অল ইন্টারেস্টেড। তো আমরা গিয়ে ওখানে সবাই দাঁড়িয়েছিলাম। ওখানে একজন আমাদের রিসিভ করলো। তো ওখানে গিয়ে আমরা উনি বললো যে এখানে এরকম দাঁড়িয়ে যাও, সবাই আসবে। আমরা একটা কাউন্টারে দাঁড়িয়ে গেলাম, আর ওখানে আমরা খাবার সার্ভ করলাম। তো ওটা একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স ছিল ডেফিনেটলি, অ্যান্ড ওটা খুবই ভালো লাগলো। তো ওটা আমরা আই থিঙ্ক 2 দিন করেছিলাম পরপর। আর তারপর ভেজিটেবলসও কেটেছিলাম সকালবেলা ওই কিচেনে গিয়ে। তো কত লোক এসছে ডিফারেন্ট পার্টস অফ ইন্ডিয়া থেকে, ইভেন ফরেন থেকে ফর দ্যাট ম্যাটার। আর ওখানে ওকে থাকে, ওখানে সেবাও করে, ওখানে সবাই নিজের ভলেন্টারিলি সবজি কাটছে, কাজ করছে, কেউ পরিষ্কার করছে। সো ওটা আমরা করলাম। একদিন একটা পন্ড ছিল, তো সেখানে দেখেছো হয়তো আগের ভিডিওতে, সেখানে আমরা গিয়ে একটু পন্ড ক্লিনিংও করলাম। তো অবভিয়াসলি খুবই ছোটো ছোটো আমরা কন্ট্রিবিউশন করেছি, বাট আমি এই ফিল্ড ওয়ার্কটা করে খুব মজা পেয়েছি। সো এটাই হচ্ছে মেইন পারপাস, যেটা আমাদের উইকের ইন্টার্নশিপ কলেজ থেকে হয়। তো আরও অনেকে অনেক ডিফারেন্ট এনজিও থেকে ডিফারেন্ট ভলেন্টারিং ওয়ার্ক করেছে। সো আর্ট অফ লিভিং এর এক্সপিরিয়েন্সটা আই উইল চেরিশ ফর এভার, ওয়ান অফ দ্য বেস্ট এক্সপিরিয়েন্স। আর দ্যাটস অল। এবার তোমরা ভিডিওকে আর টাইম নষ্ট করবো না, এবার তোমরা ভিডিওটাকে এনজয় করো। সো লেটস গেট ইনটু দ্য ভিডিও। পিছনে সেবা করে আমরা বেরোচ্ছি, অনেক লোক, সবাই সব খুবই মনের দিক থেকে করছে ভালো মতো।
keep you in my heart, and my heart is where you are. I still think of you, I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart, and my heart is where you are. I still think of you, I want you coming back. Call me when you want, baby, can't take it on my heart. Yeah, yeah, give me your love, yeah, yeah. Call me when you want, baby, can't take it on my heart. Yeah, yeah, give me your love, yeah, yeah, yeah. टीम हो गया खत्म, सबका काम, मुंह पूरा लाल हो गया है। তো हमने कर दिया, আমরা সার্ভ করলাম। এখন আমরা যাচ্ছি, হয়ে গেছে, আমরা তাড়াতাড়ি বেরোচ্ছি আজকে। তো স্যার নিয়ে আছে সুগার ফ্রি The next day. হ্যালো গাইজ, গুড মর্নিং। তো আজকে হচ্ছে ডে 17, yes 17 February, day 17. So technically again day 11, so day 13, technically day 13. भाई साहब कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी। তো এখন আমরা অন্য জায়গা থেকে এন্ট্রি, কারণ কালকে শিবরাত্রি, তো এই জন্য এখন আমাদের অন্য জায়গায় পার্কিং করতে হলো। আমরা ঘুরে এইদিকে আসলাম, এখন এন্ট্রি অন্য দিক থেকে হচ্ছে, যেখানে সৎসঙ্গের জন্য ছিলাম, সেই যে বড় জায়গাটা, সেই জায়গাটাতে দেখাচ্ছি। এখান থেকে আসি। তখন সব থেকে ভালো খবর, আমাদের রবিশঙ্করজির সাথে অ্যাপয়েন্টমেন্ট আমরা পেয়ে গেছি। তখন আমরা সবাই যাচ্ছি বাস এসছে নিতে। তো 4:30টার সময় আমরা যেতে বলেছি, তখন আমরা যাচ্ছি। আই হোপ সেটা ভালো হয়, তাই তো? হ্যাঁ খুব সবাই এক্সাইটেড, খুব Very excited. ব্লগ চলছে নাকি? তো ব্লগ চলছে, বাহ, বাংলা ব্লগ বেরঙ্গা দাদা। থ্যাংক ইউ। जॉब करो भाई। जॉब करो, ये क्या गुची गुची। चपना ये देखो क्या खा रहे हो? ये प्रदीप और बस कंडक्टर। दे ठीक है, पैसा दे दो, पैसा दे दो। सोच समझ के मुंह खोल। नहीं भी अच्छा ही बोल। अच्छा बोलता है, ये तो अच्छा ही। हैशटैग मीटिंग करूची। ओके And I feel like I'm going to pee right now. कर दो ना, ভিতরে এসে গেছি, বেশি गाली नहीं। তোরা বিশাল কাজ করছিস দাঁড়িয়ে থেকে, আমি তাও ভিডিও দিচ্ছি। স্যার অনেকবার কল করে যাওয়ার ফোন সাইলেন্টে ছিল, যাই হোক এখন আমরা যাচ্ছি দৌড়ে দৌড়ে। এখন আমরা যাচ্ছি মাল্টিপল হচ্ছে, ওখানে একটা হলো, আবার যাচ্ছি ভিতরে। দুবার হলো, বারবার যেতে হয়েছিল, আবার তার সাথে কন্ট্যাক্ট করেছি, তার সাথে কথা বলতে হচ্ছে, তাই না? তাই না? একেবারে হ্যাঁ, আমার তো পেটে গেছিল যে যেতে পারবো না। হ্যাঁ, তো যাই হোক কখন এসছি আমরা, হয়ে গেছে। হয়ে গেছে আমাদের দর্শন ফর্শন, আমরা এখন বেরোবো। খুব মজা আসলো, আজকের দিনটা খুব ভালো কাটলো, আর মাত্র 3-4 দিন আছে, তো সেই দিনগুলোকে এনজয় করবো। 21st শেষ আমাদের উইকে, তো আজকে হচ্ছে তোমার থার্সডে,
ফ্রাইডে, কালকে শিবরাত্রি 18 ফেব্রুয়ারি, বাস মানডে টিউসডে, দ্যাটস অল। সবাই বলছে সবার খুব খারাপ লাগবে, মানে কলেজে যেতে হবে, এটাতে যেতে পারবো না।